আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ মিস্ত্রি। উনি খুব সূক্ষ্মতার সহিত একই লেভেলে ইটের গাঁথুনি কাজ সম্পন্ন করছেন। সেই জন্য গাঁথুনির উপরে মশলার যে বেডটি একই লেভেলে উনি স্থাপন করছেন এবং তার উপর ইটগুলোকে ভালোভাবে বসিয়ে জয়েন্টগুলো মেরে দিচ্ছেন। এতে ইটগুলো খুব সুন্দর এবং সহজভাবে স্থাপন করা সম্ভব হচ্ছে এবং কাজের মানও খুব ভালো হচ্ছে।